জন, আজকের এই জন্মদিনে আমি আরেকটা শুভকামনা শেষ করবার চাই। তুমি খোদা যার সহায় থাকে কোনো বান্দা নেই তাকে শেষ করতে পারে। আর চাই তোর মেয়ে আমাকে শেষ করে দেবার যে স্বপ্ন দেখেছিল তা দুঃস্বপ্নই রয়ে গেছে। কিন্তু পায়েল পরা পায়ে আলতা মেখে স্বামীর বাড়িতে যাওয়াটাই মেয়েদের নিয়ম। তোর এই বচ্চরিত্রা মেয়ে তা জানে না, তাই আমার রক্ত পায়ে মেখে এই বাড়িতে ফিরে এসে ও যে ভুল করেছে তার মাসুল কিসের বিনিময়ে উসুল করে নেব, এবারও ভালোভাবেই টের পাবে। ওকে শেষ করে দে। আমি তোমাকে মারতে পারি না, নাও কেক কাটো। না, এসব পাগলামি রেখে আমাকে যেতে দাও। প্লিজ কেক কাটো, কাটো। না, কাটবে না। না, এই কেক কাটো। Happy birthday to you, happy birthday to me, Sora. Hakuro? Ebar, tomar jonmodiner cake, tomar nij hate amake khaiye dao. যদি আমার বোনের কিছু হয় তাহলে মৃত্যুকে আমি করব না ভয়। আজ কচু কাটার মতো কুচি কুচু হয়ে যাবে তোর জয়। চল সবাই। যাও দোলা, তোমার বাপ ভাইদের কাছে যাও। যাও দোলা, তোর কিছু হয়নি তো বোন? হয়েছে। এখানে পালন না হওয়া জন্মদিন আমার ওখানে হয়েছে। তোর বোন লক্ষ্মী মেয়ের মতো কেক কেটে আমার মুখে তুলে দিয়েছে, আমিও আমার নিজ হাতে তোর বোনকে খাইয়ে দিয়েছি। তোদের আয়োজন অনুযায়ী শুধু এঙ্গেজমেন্টটাই বাকি রয়েছে, আর সেটা আমি সমস্ত শান্তিপুর বাসীকে দাওয়াত করে তাদের সামনেই করব। তোরা যে হাতে আমার জান কেড়ে নেওয়ার আশায় আছিস, তোদের সে হাতেই তোদের আদরের বোনকে আমার হাতে তুলে দিবি। আমার বোন তোকে যে মরণ কোপ দিয়েছিল তা ফসকে গেছে বলে তুই তোর অজান্তে তোপের মুখে দাঁড়িয়ে আমার বোনকে নিয়ে যে দুঃস্বপ্ন দেখছে। আজ তোর কলিজা ছিঁড়ে
আমার বোনকে উপহার দিয়ে তোর সেই স্বপ্ন শেষ করে দেব। জয় পরাজয়ের খেলায় পরাজয় কাকে বলে এই দুর্জয় চৌধুরীটা জানে না। আমার উপর প্রতিশোধ নেয়ার উশিলায় তোর বোন আমাকে নিয়ে যে কঠিন প্রেমের খেলা খেলেছে সেই প্রেমের খেলায় তোর বোন এখন আমার কাছে বন্দি। তাই আমি ছাড়া অন্য কোন পুরুষ তোদের বোনের জীবনে আসতে পারবে না, আমি ছাড়া অন্য কোন পুরুষের জীবন সঙ্গী নিয়ে হতে পারবে না। অ্যান্ড মাইন্ড ইট। হ্যাঁ, আমি ওদের আপন ভাই না হলেও একই রক্তের স্রোত বইছে ওদের শরীরে। আমি ওদের চাচাতো ভাই, তাই ভাই হয়ে বোনদের প্রতি দায়িত্ব পালন করতে গিয়ে আমি ওদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। ওরা আমাকে পর মনে করে যে আঘাত দিয়েছে, রক্তের টানে আমি তা সহ্য করেছি। কারণ এই পৃথিবীতে ওরা আর আপনি আমার একমাত্র আপনজন। তাই আমার দাদার হুকুম মানতে গিয়ে আমার বাবা যা করতে পারেনি আমি তা করব। চৌধুরী বংশের উত্তরাধিকারী হিসেবে আপনাদেরকে বাড়ি ঘর সহায় সম্পদের অংশীদারি করে রাখবো। আপনাদেরকে আপনাদের হক ফিরিয়ে দেব। ভাইয়া। হ্যাঁ বোন, আমি তোমাদের ভাইয়ের খুনি। এই মিথ্যে কথা জানিয়ে আমার প্রতি যে তোমাদের মনে ভুলের জন্ম দিয়েছে তার সাথে বোঝাপড়া শেষ করে আমি তোমাদেরকে সব সত্য ঘটনা খুলে বলবো। তার আগ পর্যন্ত তোমরা এখানেই থাকবে। আজ যদিও এখানে পাড়া দেয় তাহলে খাড়ার উপরে ওকে শেষ করে দিতে হবে। যান আপনি, নিশ্চিন্তে বিয়ে পড়ানোর কাজ শুরু করুন। ছোট সাহেব, মাঝে সিদ্ধারের মেয়ের বিয়ে হচ্ছে। বলুন কবুল। চলো দাঁড়িয়ে কি দেখছিস, ওকে মেরে ফেল। ছাড়া এই পৃথিবীতে তুই আর কাউকেই কবুল বলতে পারবি না। আর এই কথা অস্বীকার করে তুই আর তোর লোকজন আমাকে শেষ করতে চাইলে তোকেও শেষ হয়ে যেতে হবে। কিন্তু আমি তা চাই না। আমি চাই তুই শেষ হয়ে যা, কারণ আমার মিথ্যে ভালোবাসা তোর মনে যে আশার আলো জ্বালিয়েছে তা নিভে যাবে। একদম চোখ। আমার মন নিয়ে তুই যে কঠিন প্রেমের খেলা শুরু করেছিস আমাকে ভালোবেসে তোকেই সেই খেলা শেষ করতে হবে। বল বল, তুই আমাকে ভালোবাসিস? বল তুই আমাকে ভালোবাসিস? বল তুই আমাকে ভালোবাসিস? আমি তোকে ভালোবাসি না। না, আমি তোকে ভালোবাসি না। কেন ভালোবাসিস না? ভালোবাসা কাকে বলে? তুই আমাকে শিখিয়েছিস, তুই শিখিয়েছিস, তুই তুই শিখিয়েছিস। এখন আমি ছাড়া তুই আর কাউকে ভালোবাসতে পারবি না। আমি ছাড়া তুই আর কারো হতে পারবি না। তোকে মেরে ফেললে তোর মেয়েকে আমার হাতে তুলে দেবে কে? আমি আমি দেবো। যেদিন তোরা কাফনের কাপড় পরাম সেই দিন লাল বেনারসি শাড়ি পরায় আমার পছন্দের ছেলের হাতে ওরে তুলে দেবো। চাপ যা বলেছিস তা ভুল করে বলেছিস মনে করে ভুলে যা। দিনে রাতে এমনকি ঘুমের ঘরে হলেও কথাটা মনে রাখিস।
সাহেব দেখা করবেন মানে? উনি কি পাহাড়তলি থেকে ফিরেছেন? আচ্ছা ঠিক আছে, ওনাকে বলবেন আমি আসছি। এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি এখানে? এ তো সামান্য ঝড় বৃষ্টি, টর্নেডো সাইক্লোনেও যদি পৃথিবীটা ওলট পালট হয়ে যেত, তবু তোমার কাছে আমার এই আশা কেউ রুখতে পারত না। আমার মনের মাঝে থাকা প্রেম ভালোবাসাকে যে প্রতিশোধের পাথর এতদিন চাপা দিয়ে রেখেছিল, তোমার সত্য প্রেমের শক্তিশালী ভালোবাসার আঘাত সেই পাথরকে ভেঙে চুরে গুঁড়িয়ে দিয়েছে। বিশ্বাস করো, বিশ্বাস না হলে এ বুকে কান পেতে শোনো, বাইরে বয়ে যাওয়া ঝড় বৃষ্টির মতো আমার বুকের ভেতরটায় তোমাকে কাছে পাওয়ার জন্য ঝড় বৃষ্টি বয়ে যাচ্ছে। তোমার ভালোবাসা না পেলে কিছুতেই থামবে না দুর্জয়, কিছুতেই না। নাও, তুমি যে উদ্দেশ্যে এখানে এসেছো, এতক্ষণ যে কথা বলেছো, তার উত্তর এই কণ্ঠনালী দিয়ে বের হওয়ার আগেই তা চিরতরে স্তব্ধ করে দাও। আর হাসতে হাসতে তোমার বাবা ভাইয়ের কাছে ফিরে গিয়ে বলো আমাকে ভালোবাসার ছলে তোমার এখানে আসাটা ব্যর্থ হয়নি। ইয়েস, আমার প্রেম ভালোবাসার মোমবাতিটা তুমি জ্বালিয়ে আবার চিরদিনের জন্য নিভিয়ে দিয়েছো, যা আর কখনোই জ্বলে উঠে তোমাদেরকে জ্বালাতে পারবে না। টেক ইট, টেক ইট, টেক ইট অ্যান্ড কিল মি, কিল মি, কিল মি। এখনো তুমি আমাকে হৃদয় হীনা ছলনাময়ী মনে করছো, কিন্তু না, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি। বিশ্বাস করো, যে কঠিন প্রেমের খেলা আমি শুরু করেছি তা শেষ আমি করতে চাই। তোমার খাঁটি প্রেমের মূল্য দিতে চাই, আমি মরতে চাই দুর্জয়, আমি মরতে চাই। হ্যাঁ হ্যাঁ দুর্জয়, আমার মন এখন তোমার দখলে, তুমি আমার জীবনের সর্তা, আমার আত্মার আত্মীয়।
জানো বন্ধু